হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো আজকে আমরা যাব শঙ্কোষ ফরেস্টের দ্বিতীয় পার্টে তো প্রথম পার্টটা আমার চ্যানেলে দেওয়া আছে তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট এখানে শুধুমাত্র কুল বাগান আছে কুলে ভর্তি এত কুল কোনোবার আসা হয় না তো এইবার ভাবলাম না যাই কুল নিয়ে আসি কয়েকটা তো আমি গিয়েছিলাম মা গিয়েছিল আর ভাই গিয়েছিল তো এখানেও গাছ বাগান আছে মাঝে মধ্যে একটু আটটু আর এখানে না নানা নানা রকম পশুরও উপদ্রব আছে তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে ফার্স্টের দিকে দেখতেই পেলে বাদর তো বাদরগুলো দিনে রাতে সবসময়ই বেরোয় কিন্তু যে হাতি বাঘ হরিণ এরা সবসময় বেরোয় না তো এদেরকে সেরকমভাবে দেখা যায় না কিন্তু হাতি রাতে বেরোয় তোমাদেরকে বলি আমাদের মাঠে যায় আমাদের নানা রকম ফসল গিয়ে নষ্ট করে দিয়ে চলে আসে তো এখানে সন্ধ্যের পর থাকাটা না সেফ নয় তো সেই কারণেই আমরা সকাল সকাল চলে আসি বিকেলের আগে আগে আমরা ফিরে যাব তো এখানে অনেক লোক পিকনিক খেতে আসে আমরা কোনোদিনও পিকনিক খাইনি ফরেস্টে কিন্তু অনেক লোকই আসে তো আমি একটু সিনেমেটিক শট নেওয়ারও চেষ্টা করছিলাম মাঝে মধ্যে তো তোমরাও চাইলে এখানে পিকনিক খেতে আসতে পারো কিন্তু চেষ্টা করবে যেন সেটা সন্ধ্যের আগে আগে তোমরা ঘুরে যেতে পারো তো তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছিলাম খুবই সুন্দর একটা জায়গা দেখতেই পারছো যাদের জঙ্গল তারপর পাহাড় পছন্দ ফরেস্ট পছন্দ তাদের এই জায়গাগুলোতেই খুব ভালো লাগবে তারপর আমরা কুল কুড়োই এবং কিছুটা লাকড়িও কুড়োই তো লাকড়িগুলো ভাই কেটে সাইকেলে নিয়ে নিয়েছিল তো সেগুলো নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম তো আমরা বাড়ি আস্তে আস্তে আমাদের চারটা বেজে গিয়েছিলো আমরা যেহেতু দশটার দিকে বেরিয়েছিলাম একটু তাড়াতাড়িই বেরিয়েছিলাম তো সেই কারণে আমাদের তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেছি আমরা বাড়ি চলে আসি আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয় তো এখানে কেউ পিকনিক খেয়েছিলো পিকনিক খেয়ে জিনিসগুলোকে এখানেই রেখে চলে গেছে তো ভিডিওটা আশা করব তোমাদের ভালো লাগবে আর নানারকম ফুলের গাছ আছে ফুলের নানারকম ফলের গাছ আছে তা আগে আরও ফলের গাছ ছিল কিন্তু এখন সব ফলের গাছ নেই আর এটা হচ্ছে সংকোষ নদী জানি না এর কোনো নাম আছে কি না কিন্তু যেহেতু ফরেস্টটা শঙ্কোষ ফরেস্ট বলা হয় সেই কারণে নদীটাকে শঙ্কোষ নদী বলা হয় তারপর আমরা বেরিয়ে ফরেস্ট থেকে বেরিয়ে এখানে না একটা বাড়িতে ঘোরা আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি